অসকালটেশনে আমরা কি কি জিনিস শুনি? আমরা হার্ড সাউন্ড শুনবো, আমরা মারমার শুনবো বা অ্যাডেড সাউন্ড শুনবো। অ্যাডেড সাউন্ডের মধ্যে আছে যেমন হচ্ছে ইজেকশন ক্লিক অথবা পেরিকার্ডিয়াল রাব অথবা হচ্ছে ওপেনিং স্ন্যাপ, এই 3 ধরনের অ্যাডেড সাউন্ড থাকতে পারে। আর হচ্ছে মারমার আর হার্ড সাউন্ড। তো এই জিনিসগুলো শোনার জন্য আমাদের হচ্ছে হার্টের যে এরিয়াগুলো, সেই এরিয়াগুলো খুবই ইম্পর্টেন্ট। যেমন আমি ফার্স্টে বললাম যে এটা মাইটাল এরিয়া, ফোর্থ ইন্টারকোস্টাল স্পেস বরাবর ট্রাইকাসপিড এরিয়া, তারপরে এখানে হচ্ছে পালমোনারি এরিয়া, এখানে আউটিক এরিয়া। এই প্রত্যেকটা এরিয়াতে আমরা হচ্ছে কি করব, আমরা ফার্স্টে হার্ট সাউন্ড, মারমার এবং অ্যাডেড সাউন্ড, এই 3টা জিনিসই শুনে যাব। যদি আমাকে বল অসকালটেট দা হার্ট, তাহলে শুরুতে আমি আবার লোকেট করে নিব যে অ্যাকচুয়ালি অ্যাপেক্স বিটটা কোথায় ছিল, এখানে ছিল, সেটা আমি আবার একটু লোকেট করে দেখাবো। কারণ আমি তো আসলে যদিও একটু আগে করছি, বাট যদি বলে অসকালটেট দা হার্ট, তখন কিন্তু আমার আবারও অ্যাপেক্স বিট লোকেট করে নিতে হবে। সো অ্যাপেক্স বিট লোকেট করে নেওয়া ভালো। আমি লোকেট করে নিলাম। লোকেট করে নেওয়ার পরে আমি হচ্ছে এভাবে স্টেটোর ডায়াফ্রাম দিয়ে হচ্ছে শুনবো, কারণ ডায়াফ্রাম দিয়ে আমরা হাই পিচড এবং বেল দিয়ে লো পিচ সাউন্ড গুলো শুনি। সো আমরা ডায়াফ্রাম দিয়ে এভাবে শুনবো। 4টে এরিয়াতে আমি যাব। সো আমি ট্রাইকাসপিডে গেলাম, তারপরে আমি হচ্ছে পালমোনারি এরিয়া, আলটিমেটলি আউটিক এরিয়া। সো আমি এই 4টা এরিয়াতেই আমি শোনার সময় হার্ট সাউন্ড শুনছি, কোন মারমার আছে কিনা এটাও দেখছি, এবং আমি এখানে যে এয়ার সাউন্ড এগুলোও দেখছি। এখন যে কাজগুলো আমাদের করতে হবে, কিছু ম্যানুভার করতে হবে। ম্যানুভার মানে আমি পেশেন্টের পজিশনটা চেঞ্জ করবো। পেশেন্ট যে অবস্থায় আছে, এতক্ষণ যে অবস্থায় ছিল তার থেকে কিছুটা পজিশন চেঞ্জ করে আমি স্পেশাল কিছু জিনিস দেখবো মারমার দেখার জন্য। অ্যাকচুয়ালি মারমার দেখার জন্য আমাদের এই ম্যানুভার গুলো করা লাগে। যেমন আমি পেশেন্টকে শুরুতেই যে কাজটা করব, আমার যে এই যে মাইটাল এরিয়াটা আছে, মাইটাল এরিয়াতে যে জায়গায় আমি অ্যাপেক্স বিট পাইছিলাম, ওই জায়গায় এবার আমি বেল দিয়ে শুনবো। তো বেল দিয়ে যখন আমি শুনবো, বেল দিয়ে শোনার সময় অবশ্যই আবার এভাবে ঘুরাই নিতে হবে, কারণ এতক্ষণ কিন্তু ডায়াফ্রামে কানেক্টেড ছিল, এখন বেলটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে। সো বেল দিয়ে আমি শুরুতে মাইটাল এরিয়াতে ধরবো এবং ধরে বলবো আপনি একটু ওইদিকে ঘোরেন, পা সহ। হ্যাঁ, এভাবে পেশেন্টকে একটু লেফট ল্যাটারাল পজিশনে নিয়ে এই পাটা টান করে দেন, এই পাটা সোজা, আর এই পাটা এভাবে। সো এইভাবে লেফট ল্যাটারাল পজিশনে নেওয়ার পরে একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে আমি যখন হার্ট সাউন্ড শুনছি প্রত্যেকবার এখানে কিন্তু হাত দিতে হবে। এখানে হাত দেওয়া হয়নি আমার, কারণ এটা আমরা কেন হাত দিব, কজ আমরা কিন্তু একসাথে এটা কি সিস্টোলিক মারমার যদি থাকে, সেটা কি সিস্টোলিক মারমার ছিল না ডায়াস্টোলিক মারমার ছিল, এগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমার এখানে ক্যারোটিড আর্টারিতে হাত দিয়ে নিতে হবে। সো এই জিনিসটা করা হয়নি। আমরা সব সময় যখন আমার কানে স্টেটো আছে, হাতে স্টেটো আছে, আমি অবশ্যই এখানে হাত দিয়ে নিব প্রত্যেকবার। কেন করলাম এই ম্যানুভারটা, কারণ মাইটাল স্টেনোসিসের মারমারটা এভাবে লেফট ল্যাটারাল পজিশনে করার পরে ভালো শোনা যায় যদি থাইকা থাকে। কারণ হচ্ছে লেফট ল্যাটারাল পজিশনে করার পরে দেখা যায় যে চেস্ট ওয়ালের খুব কাছাকাছি চলে আসে হার্টটা। এটা একটা ইম্পর্টেন্ট কথা। আর সেকেন্ডলি হচ্ছে আমি যখন এটা শুনবো, পেশেন্টকে অবশ্যই বলবো আপনি জোরে শ্বাস নেন, ছাড়েন, ধরে রাখেন। সো ব্রেথ হোল্ড আফটার এক্সপিরেশন, এক্সপিরেশনের পরে সে ব্রেথ হোল্ড করে রাখবে। তো এইভাবে আমি হচ্ছে গিয়ে ব্রেথ হোল্ড আফটার এক্সপিরেশনের পরে সাধারণত লেফট সাইডে সার্কুলেশন বেড়ে যায়, ফলে আমি ভালো শুনতে পারবো। তো এই জন্য আমি এইভাবে কিন্তু পেশেন্টকে ডাইরেক্ট করব যে আপনি ব্রেথ হোল্ড করে রাখেন আফটার এক্সপিরেশন, তারপরে আমি এই বেল দিয়ে এখানে শুনবো, তাহলে আমি হচ্ছে কি খুব ভালো শুনতে পারবো। আচ্ছা, সো এভাবে আমি হচ্ছে মাইটাল স্টেনোসিসের যে মারমার সেটা দেখার জন্য এরকম করলাম। তারপরে আমি যে কাজটা করবো, পেশেন্টকে নর্মাল করে নিলাম এবং এরপরে আমি হচ্ছে ডায়াফ্রামটা অন করলাম। এরপরে আমি এই লেফট এক্সিলাতে একটু শোনার ট্রাই করবো। তো লেফট এক্সিলাতে একটু শোনার ট্রাই করলাম। আমি কি শোনার ট্রাই করলাম, আমি হচ্ছে এখানে তার যে মাইটাল রিগার্জিটেশন, এমআর, এটার মারমার রেডিয়েশন হয়েছে কিনা এই জিনিসটা একটু শোনার ট্রাই করলাম। এখানে আমি মাইটাল স্টেনোসিসের যে মারমারটা, এটা হচ্ছে সাধারণত মিড ডায়াস্টোলিক মারমার, আর এই লেফট এক্সিলাতে যেটা রেডিয়েট হয় অর্থাৎ মাইটাল রিগার্জিটেশন, এই মারমারটা হচ্ছে প্যানসিস্টোলিক মারমার। প্যানসিস্টোলিক মারমার মানে সিস্টোল জুড়ে থাকে, আর মিড ডায়াস্টোলিক মারমারটা হচ্ছে কি আমাদের মাইটাল স্টেনোসিসের মারমারটা সংখ্যা হয়। মাইটাল এই যে মারমারের টাইপ, এগুলো সম্পর্কে আমরা থিওরিতে ডিটেইলসে পড়বো, জাস্ট আমরা জেনে রাখি কোনটা কি মারমার। এরপরে আমরা শোয়ানো থাকা অবস্থায় আপনি দুই দিকে ফেরেন। তো এরপরে আমরা আবার রেডিয়েশন চেক করব হচ্ছে নেকে, দুই সাইডে নেকে আমি রেডিয়েশনটা চেক করব। আচ্ছা, এদিকে ফেরেন আবার, এদিকে। আচ্ছা, এটা আমি এই যে আমি কাজটা করলাম, এইটা রেডিয়েশন চেক করলাম হচ্ছে আউটিক স্টেনোসিসের জন্য। সাধারণত আউটিক স্টেনোসিসের মারমার যেটা, সেটা নেকে রেডিয়েট হয়। তো আউটিক স্টেনোসিসের মারমার গুলো চেক করার আগে আমি পেশেন্টের আবার ফার্স্টে আউটিক যে জায়গাটা আছে, আউটিক রিজনটা, এই রিজনে আমি ফার্স্টে একটু শুনে নিতে পারি। তারপরে হচ্ছে আমি এই দুইটা রেডিয়েশন চেক করতে পারি নেকে। এটাও করতে পারি অথবা ডাইরেক্টলি নেকে করতে পারি, কারণ আমি তো একবার পুরাটা জায়গায় হার্ট সাউন্ড মারমার এগুলো শুনেই নিছি। সো তারপরে
এটা যদি আমি দেখি যে নেকে একটা মারমার আমি পাচ্ছি এবং সেম মারমারটা আমি আউটিক রিজনে পাইছিলাম, তাহলে আমি ধরে নিব যে এটা হচ্ছে আউটিক স্টেনোসিসের মারমার। তো এই জিনিসটা দেখার পরে আমাদের লাস্ট যে ম্যানুভারটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পেশেন্টকে বসাইতে হবে। আচ্ছা, আপনি একটু উঠে বসেন। বসার পরে সিটিং এবং পা দুইটা আপনি নর্মাল করে রাখেন, সিটিং এবং হচ্ছে পেশেন্টকে সিটিং অবস্থা এবং আমার একটু সামনের দিকে ঝুঁকাই দিতে হবে, লিনিং ফরওয়ার্ড, সিটিং এন্ড লিনিং ফরওয়ার্ড। এই অবস্থাতে আমার পেশেন্টের ফার্স্টে আমি আউটিক এরিয়াতে একটু শুনে নিব, তবে আউটিক এরিয়াতে একটু শুনে নিব এবং এরপরে আমি কিন্তু হাত এখানে থাকতে হবে, এইখানে হাত দেওয়া ভোলা যাবে না। সো আউটিক এরিয়াতে একটু শুনে নিব। এরপরে আমি এই থার্ড যে ইন্টারকোস্টাল স্পেস আছে, এটা ল্যাটারাল বর্ডার অফ স্ট্যান্ডার্মে এই বরাবর, এই জায়গাটাতে কিন্তু আমরা বলি আর্টস পয়েন্ট। এই জায়গাটাতে আউটিক রিগার্জিটেশনের মারমার সব থেকে ভালো শোনা যায়। সো এই জন্য আমি পেশেন্টকে বসাইছি আউটিক রিগার্জিটেশনের মারমারটা শোনার জন্য। এই জন্য আমি পেশেন্টকে বলবো আপনি জোরে শ্বাস নেন, ছাড়েন, ধরে রাখেন। তো এইভাবে হচ্ছে আমি থার্ড যে ইন্টারকোস্টাল স্পেস আছে লেফট বর্ডার অফ স্ট্যান্ডার্ম বরাবর, সেই জায়গায় আমি শুনলাম। এটা হচ্ছে আউটিক রিগার্জিটেশনের জন্য ম্যানুভারগুলো, সেগুলো কমপ্লিট করলাম। এবং এরপরে আমার আরেকটা কাজ বাকি রয়ে গেছে, সেটা হচ্ছে যে অসকালটেশন অফ লাং বেস। আমার এখন আলটিমেটলি লাং বেসটাকে একটু অসকালটেট করতে হবে। স্টেথোর যে বেল আছে, বেলটা দিয়ে আমি যখন দুই সাইডে অর্থাৎ লাং বেস আমরা জানি পেছনের দিকে, আপনি জোরে শ্বাস নেন এবং ছাড়েন। এভাবে আমি দুই সাইডে জোরে শ্বাস নেন, ছাড়েন। আচ্ছা, এইভাবে দুই সাইডে আমি হচ্ছে অসকালটেট করে নিলাম। এর মাধ্যমে অসকালটেশন অফ লাং বেস করলাম। এটা সাধারণত যদি এমন হয় যে অ্যাকুট ভেন্ট্রিকুলার লেফট ভেন্ট্রিকুলার ফেলিওর হয়েছে, তাহলে দেখা যেতে পারে যেভাবে আমি দুই লাগের বেসে বাইবেজাল ক্রাকিয়ালস পাইতে পারি, ক্রিপিটেশন পাইতে পারি। তো এটা দেখে আমি আসলে ওই বিষয়গুলোর জন্য, যেহেতু হার্টের সাথে রিলেটেড, এর জন্য আমি লাংয়ের বেসও দেখে নিব। সো এভাবে আমি হচ্ছে প্রিকর্ডিয়াম এক্সামিনেশন শেষ করলাম। মোটামুটি এগুলা জানলেই হচ্ছে বাকি যে বিষয়গুলা সেগুলা কিন্তু জেনারেল এক্সামিনেশনের পার্ট, ওইগুলা আমরা দেখবো আলাদা আলাদা ভিডিওতে, যে কিভাবে ব্লাড প্রেশার মেজার করে, কিভাবে জেভিপি দেখে। তো এরপরে আমরা হচ্ছে পেশেন্টকে ক্লোদিং করব। আচ্ছা ঠিক আছে, আপনি এবার জায়গা মতো ঘুরে বসেন এবং পেশেন্টকে আমরা রিক্লোদিং করব, জামা কাপড় পরাই দিব। এবং আপনাকে ধন্যবাদ।